আজকের আমরা চিকেন পকোড়াটা খেতে চলে এসেছি কিন্তু ঢাকুরিয়াতে। ঢাকুরিয়ায় কিন্তু তোমরা অলরেডি 2.5 টাকার চিকেন পকোড়া যেটা ফেমাস হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে ইউটিউবের মধ্যে, ঠিক আছে। আর সেই জায়গায় কিন্তু আরও একটা পিওর চিকেন পকোড়া যদি খেতে হয় তোমাদেরকে কিন্তু বস এই ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে। এখানে যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু আমাদের একদম সাবস্ক্রাইবার ভাই, সে কিন্তু বললো তার বাড়ির কাছেই দোকানটা ওপেন করেছে। তো এই দোকানের সম্বন্ধে আমরা পুরো ব্যাপারটাই জেনে নেবো যে কবে থেকে দাদারা এই দোকানটা ওপেন করলো আর কি কি। এখানে কিন্তু ড্রামস্টিক থেকে শুরু করে ললিপপ আছে আর হচ্ছে তোমার চিকেন পকোড়া ইউনিকভাবে বানানো হয়, আর যেটা পিওর চিকেন সেই সমস্ত ব্যাপার আমরা দাদার মুখ থেকে শুনে। তো গাইস এখানে যতক্ষণ এসছি ঠিক আছে ততক্ষণ দেখতে পাচ্ছি দাদা এখানে পকোড়া ভাজছে, আর ওই দিক থেকে কিন্তু মানে পার্সেল হচ্ছে, হয় না বিয়ে বাড়িতে যেমনি হয় পকোড়া ভাজছে তুলছে, সেমনি কিন্তু এখানে সেল হচ্ছে, ঠিক আছে। তো দাদার মুখ থেকে শুনবো যে প্রত্যেক দিন কত কিলো পকোড়া ঠিক আছে পার ডে সেল করে, তাই প্রত্যেক দিন কত কিলো মানে চিকেন লাগে তোমার হচ্ছে পকোড়া করতে? 25-30 কিলো এরকম। 25-30 কিলো চিকেন লাগে। তো বুঝতে পারছো চিকেন শুধু 25-30 কিলো, তো মোটামুটি আমরা আগে করতে পারি যে 30 কিলো কিন্তু চিকেন এখানে প্রত্যেক দিন ইউজ হয়। প্রত্যেক দিন বলতে দোকানটা খোলা থাকছে 5টা থেকে রাত 9টা অবধি। এই টাইমের মধ্যে কিন্তু অলমোস্ট পুরো শেষ, পুরো খাতাম বলতে গেলে। অলরাইট বন্ধুরা, এই হচ্ছে সেই জয় বাবা লোকনাথ চিকেন পকোড়া সেন্টার, ঠিক আছে। আর দাদা ভেতরে বসে আছে। তো চলো দাদার কাছ থেকে আমরা ফাইনালি শুনি কবে থেকে এটা স্টার্ট করলো। ফাইনালি আমরা দাদাকে পেয়ে গেছি, দাদার মুখ থেকে শুনবো। দাদা তোমার নামটা বলো। নমস্কার, বিশ্বজিৎ কয়াল। আচ্ছা, তোমার দোকানের নামটা কি? জয় বাবা লোকনাথ পকোড়া সেন্টার। আচ্ছা, তো যেখানে 2.5 টাকার চিকেন পকোড়া ফেমাস হয়ে গেছে ঢাকুরিয়ার বুকে, তো তুমি আবার সেই চিকেন পকোড়া, তো তোমার ইউনিকনেস কি আছে চিকেনটার মধ্যে? আমাদের মানে স্পেশাল, আমাদের মানে যত পাই তত খাই, কেসটা এরকম। আচ্ছা, যত পাই তত খাই, দাদার কিন্তু একটাই মোটিভ এখানে, ঠিক আছে। আর কাস্টমারদের রিভিউ তোমরা বুঝতেই পারছো। তো প্রত্যেক দিন তোমার এখানে কত কিলো চিকেন সেল হয় মোটামুটি পার ডে? 25-30 কিলো এরকম। 25-30 কিলো চিকেন পার ডে সেল হয় এখানে। আর তোমার এখানে বলো কি কি আইটেম এখানে আছে চিকেন পকোড়া ছাড়া? চিকেন পকোড়া ছাড়া আছে ললিপপ আছে, ড্রামস্টিক যেটা পুরো গোটা লেগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য জায়গায় তুমি 50-60 টাকা পাবে, আমাদের এখানে 30 টাকা চিপ রেট। চিপে, আচ্ছা। আর তোমার চিকেন পকোড়ার দাম কেমনি রেখেছো? এই 8 টাকা পিস। 8 টাকা পিস। আর ললিপপ 10 টাকা। তো দাদা তোমার এখানে দেখলাম যে ক্যাশ ছাড়াও কি অন্যান্য কিছুর ব্যবস্থা আছে অনলাইনে? কিউআর পেমেন্ট যেরকম গুগল পে, ফোনপে, পেটিএম আরও। আচ্ছা, অনলাইনে কিউআর কোডেরও ব্যবস্থা আছে। আর তোমার দোকানের টাইমিংটা বলে দাও একটু। ওই 4টে থেকে 9টা, রাত 9টা অবধি খোলা থাকে। আর প্রত্যেক দিন ওপেন আছে? প্রত্যেক দিনই খোলা আছে। সো অলরাইট গাইস, ফাইনালি তোমাদেরকে অ্যাড্রেসটা প্রপারলি বলে দিই, ঠিক আছে। মানে জয় বাবা লোকনাথের চিকেন পকোড়া সেন্টারে তোমরা কি করে আসবে? আমার সামনেই দেখতে পাচ্ছ রেলগেট পড়ছে। এই যে রেলগেটটা পড়ছে এটা হচ্ছে ঢাকুরিয়া রেলওয়ে স্টেশনের নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে যে রেলগেটটা আছে সেই রেলগেট থেকে একটুকুনি তাকালেই তোমরা পেয়ে যাবে হচ্ছে জয় বাবা লোকনাথের এই কাউন্টারটা, ঠিক আছে। প্রপারলি অ্যাড্রেস এখানে আসার একদম হচ্ছে রেলগেট থেকে একটুখানি এগিয়ে এলে এখানেই পড়বে। এখানে সেই চিকেন পকোড়ার পুরো ব্যাপারটা মাখা চলছে। আমরা একটু ঠিক আছে লেট হয়ে গেছি, অলমোস্ট শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এত সেল এখন মাঝে ঘড়িতে তোমার মোটামুটি 7টা থেকে 7:30, তার মধ্যে কিন্তু পুরো মাখা খালি। দাদা এই যে তুমি ব্যাটারটা করছো চিকেনের, এর মধ্যে কি কি আছে একটু বলতে পারবে? অনেক কিছু আছে, বাটার, টক দই, সব আছে। আচ্ছা, দিয়ে এটা কতক্ষণ ম্যাগনেট করে রেখেছো? এটা মোটামুটি 4 ঘন্টা। 4 ঘন্টা ম্যাগনেট করে রেখেছো, করে তারপরে হচ্ছে এমনি ব্যাটারের মধ্যে চুবিয়ে এখানে চলছে ভাজা। তেল পুরো ফুল হিট আছে, গরম গরম তেল হয়ে গেছে, আর তারপরে হচ্ছে ভাজা চলছে। I don't have
never slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains that last and to So alright guys, finally হচ্ছে জয় বাবা লোকনাথের যেটা ফেমাস আইটেম, মোস্ট মানে ওয়ান্টেড আইটেম বলে, ঠিক আছে? সেই ওয়ান্টেড আইটেমটা কি? সেটা হচ্ছে ডামস্টিক, চিকেন ডামস্টিক। ও মাই গড, জাস্ট লুকটাকে দেখো। এমনি বড় বড় সাইজের চিকেন ডামস্টিক আমার মনে হয় এখনো অবধি আমার ভিডিওর মধ্যে আসেনি, আমি খাইনি। তো এটা হচ্ছে চিকেন ডামস্টিক, যার দাম নিয়েছে 30 টাকা। গরম গরম হাতে, নরম নরম মুখে। আর একটা মেন কী বলেছিল এটা, যত পাই তত খাই। এটা হচ্ছে আমার মানে এই ভিডিওর মধ্যে ট্যাগলাইন থাকবে, যত পাই তত খাই। 9টা বাজে সোমনাথ, 9টা বাজে, ঠিক আছে? অলমোস্ট কিন্তু দাদা পুরো মাল খাতাম বলতে গেলে শেষ, ঠিক আছে? আমরাই হচ্ছে লাস্ট কাস্টমার। চলো খাওয়া যাচ্ছে। কিছু বলার নেই, যেটা বলার সেটা হচ্ছে যত পাই তত খাই। আর সিরিয়াসলি বলছি, এই নামের সঙ্গে কিন্তু পারফেক্ট যাচ্ছে, ঠিক আছে? ভেতরে চিকেনটা দেখো খুবই সফট, কিন্তু ভাজাটা কিন্তু খুব ভালো হয়েছে, ঠিক আছে? আর ভেতরে যে মশলাগুলো চিকেনের সঙ্গে পুরো মেল্ট হয়ে যাচ্ছে, অ্যামেজিং কিন্তু। আর এই কাসন্দি লাগিয়ে সসের সঙ্গে, ও হো, মানে কাসন্দি আর সস সমস্ত কিছু একসঙ্গে মিক্স আপ হয়ে গেছে, ঠিক আছে? গ্রিন চাটনি থাকলে না আরও কিন্তু বেটার হতো। তোমরা এখানে এসে ট্রাই করো, যেখানে কিন্তু গ্রিন চাটনির সঙ্গে এই চিকেনটা অ্যামেজিং বস। তোমরা একটা বলতে পারি যে বস, একটা ডামস্টিক খেয়ে আমার মনে হয় একজন আর কোনো ট্রাই করার দরকার নেই, ঠিক আছে? এত বড় সাইজের আর এত পরিমাণে কিন্তু চিকেন ভেতরে দেওয়া, ফুটকে দেওয়া। খুবই জুসি ব্যাপার আছে ভেতরে, ঠিক আছে? তোমার দেখো এইরকম লেভেলের জুসি। একটাই কথা বলবো যে সুন্দর টেস্ট, সুন্দর খাবার খেতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে জয় বাবা লোকনাথের চিকেন পকোড়া সেন্টারে, ঠিক আছে? যেখানে খুব ভালো কিন্তু খেয়ে আমার মন ভুলে গেল, অ্যামেজিং লাগলো। but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it. তো এবার যেটা আমার হাতে চলে এসছে সেটা হচ্ছে তোমার ললিপপ আর চিকেন পকোড়া। ও মাই গড, জাস্ট ললিপপের পিসগুলোকে দেখো, এমনি বড় বড় সাইজের ললিপপ। আর যার দাম রেখেছে দাদা অনলি ফর 10 টাকা, ঠিক আছে? এ হচ্ছে 10 টাকা চিকেন ললিপপ, আর তার সাথে আছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া কিন্তু বস এই বড় বড় সাইজের, এখানে উইথ বোন দিয়ে আছে আর তোমার বোনলেসও আছে, যার সেম দাম 8 টাকা করে, ঠিক আছে? তো চলো চিকেন পকোড়াটা সস দিয়ে কাসন্দি আছে এখানটায়, লেটস ডু ইট, খাওয়া যাক ফাইনালি। A statement, gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. পুরো মুখের মধ্যে জাস্ট মেল্ট হয়ে গেল। এমনি ধরনের পকোড়া খেতে বস কার না ভালো লাগে। অনেক দিন পরে কিন্তু এত সুন্দর পকোড়া খাচ্ছি, যেটা শুধু বড় না সাইজের, আর যেখানে সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে
সেখানে কিন্তু দাদা এই পকোড়ার দাম সেম রেখে দিয়েছে। কী করে এটা বস? এটা কিন্তু বস অনলি ফর আ বং ফুডি চ্যানেলেই হয়। এত সুন্দর সুন্দর আইটেম খুঁজে তোমাদের সামনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ চিকেন। আর দাদার হচ্ছে এখানে ফেমাস কথা, সবার মুখ থেকে যত পাই তত খাই, ঠিক আছে? আমিও যত পাচ্ছি তত খেয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। দাদাকে বললাম তুমি আইটেম বাড়াও, ঠিক আছে? লোটে ফ্রাইও নিয়ে আসছে, খুব ভালো ভালো আইটেম নিয়ে আসছে পুজোতে কিন্তু, ঠিক আছে? আর বাইক নিয়ে তো নয়েজ মানে ভঁ করে যাচ্ছে, কোনো অসুবিধা নেই গাইস, যার পাশ থেকে একদম রাস্তার পাশেই, ঠিক আছে? কাসুন্দি ভালো করে লাগিয়ে নিয়ে ফ্রেশ চিকেনের সঙ্গে লেটস ডু। আর দেখতে পাচ্ছ ফ্রাইটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? আর যেটা কিন্তু অনেক জায়গায় আমি পকোড়া খেয়েছি মানে কোডিং দিয়ে পুরো ভর্তি করে দেয়, যেটা কিন্তু মেন বলার, ঠিক আছে? বাট এখানে কিন্তু আমি সেটা পেলাম না, একদম পাতলা কোডিং। আর চিকেনটা দেখো হাত দিয়ে প্রেস করছি, পুরো স্ম্যাশ হয়ে গেল। এই রকম লেভেলের কিন্তু চিকেন পকোড়াগুলো। খাওয়া যাক চলো। একেই বলে স্পেশাল চিকেন পকোড়া জয় বাবা লোকনাথের। আর দাদা ওখান থেকে বলছে যত পাই তত খাই। এখানে আছে তোমার চিকেন ললিপপ, ভালো করে সসের মধ্যে পুরো মাখামাখি হয়ে গেছে। আর বড় বড় সাইজে দেখতে পাচ্ছ চিকেন ললিপপ, তাই তো? খাওয়া যাক। ওহো, এইরকম যদি সফট হয় চিকেন, আমার মনে হয় তোমরা এখানে খাওয়ার পরে অন্য কোনো দোকানে যাবে না, সিরিয়াসলি বলছি। এত পরিমাণে সফট লেভেলের চিকেন আর ফ্রেশ, ঠিক আছে? আর যেটা বলছি বাইরের কোডিংটা কিন্তু একদমই খুব পাতলা পরিমাণে, মানে কোডিং দিয়ে ভরে দিয়েছে চিকেনটাকে, এমন না। অ্যামেজিং। বস অনেক দিন পরে সোমনাথকে আমরা পেয়েছি, ঠিক আছে? সোমনাথ একটু বাইরে গেছিলো কাজের জন্য, থাকতে পারিনি। বাট সোমনাথ কিন্তু অলওয়েজ আ বং ফুডি চ্যানেলের মধ্যে আছে। তো আজকে চলে এসে সোমনাথ খেয়ে রিভিউ দিয়ে দেবে বস চিকেন পকোড়া কেমন খেতে। সোমনাথ খেয়ে বলো একটু কেমন লাগছে খেয়ে। তো আগে যেমন লম্বা লম্বা আমি, সেরকম লম্বা লম্বা হচ্ছে চিকেন ললিপপ। তো পুরো ললিপপের স্টিকের মতন লম্বা, আর মাথাটা পুরো গোল। দেখি ললিপপের মতন মিষ্টি মিষ্টি টেস্ট এরকম কিনা, খেয়ে দেখা যাক। দারুণ দারুণ। আমার চিকেন লাভার আর আমি তো খেতে ভালোবাসি, তাই এটা আমার সাথে একদম যায়। যত পাই তত খাই। এইটা কিন্তু দাদার জন্য আমার পুরো দোকানটাও দিয়ে দাও, আমি খেয়ে নেবো, আমার কোনো চাপ নেই। এটা কিন্তু অ্যামেজিং লাগলো, ঠিক আছে? মানে এখানে শুধু যত পাই তত খাই ট্যাগলাইনটা আমার মনে হয় যে দারুণ ট্যাগলাইন। আর খাওয়ার দাওয়ার সত্যি কথা কিন্তু অসাধারণ, নো ডাউট। আর যেটা তুই জাস্ট খেয়ে দেখ যে তোমার হচ্ছে কোডিংটা, মানে ভাবো কোনো কিছু কোনো কোডিং নেই, হালকা পাতলা ব্যাটারে চুবিয়ে এমনি করে পিওর চিকেন, মানে পুরো মাংসটা পাচ্ছি আর ফ্রেশ। আর দাদা বললো হচ্ছে প্রত্যেক দিন আমি চিকেন না নিই, প্রত্যেক দিনই সেল, এমন কোনো না যে ফ্রিজ করে নেক্সট টাইম বিক্রি করলাম, এমন কিছু না। আর কি চাই এত, মানে ফাস্ট ফুড খাবারের ফ্রেশ যত থাকবে সেই খাবারের খেতেও ভালো লাগবে, শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো এত ফ্রেশ চিকেন যখন দাদা আনছে, ফ্রেশলি সার্ভ করছে, তো নো ডাউট হেলথের দিক থেকেও খুব ভালো হবে, আর টেস্টের দিকে তো ব্যাপক A1 একেবারে। তো চলো ফাইনালি আমরা খাবার দাবার শেষ করে আবার ব্যাক করছি। A few moments later. সো অলরাইট গাইস, ফাইনালি হচ্ছে আমরা দাদাকে পেয়ে গেছি। এত সুন্দর খাবার দাবার আমরা খেলাম, ঠিক আছে? তো ফাইনালি দাদাকে তো থ্যাংক ইউ সো মাচ। দাদাই কিন্তু সেই সমস্ত প্রিপারেশনগুলো একা নিজের হাতে করে। আর এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করে, যে তোমার সমস্ত কিছু মশলা থেকে শুরু করে ব্যাটার থেকে শুরু করে ভাজা, সমস্ত কিন্তু দাদা নিজের হাতে একা করে, ঠিক আছে? আর দাদার তো একটা ট্যাগলাইন কি একটু বলে দাও তোমার মুখ থেকে। যত পাই তত খাও। এটাই বলবো গাইস, তোমরা এখানে আসো, একদম হচ্ছে সামনে, আমার সামনে দেখতে পাচ্ছ ঢাকুরিয়া স্টেশনের রেলগেটের ক্রসিং আছে। আর ঠিক তার সামনেই আছে জয় বাবা লোকনাথের এই তোমার কাউন্টারটা, ঠিক আছে? একদম নতুন কাউন্টার, 3 বছর হলো আই থিঙ্ক ওপেন করেছো, ঠিক আছে? তো তোমরা এসে খাবার দাবার করো। আগামী পুজোতে কিন্তু ভালো ভালো অফার আসছে, ভালো ভালো আইটেম নিয়ে আসছে।
তো চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, লাইকটা কিন্তু খুবই দরকার। এখনো যারা তোমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, কি করছো, তাড়াতাড়ি গিয়া বং ফুডিকে সাবস্ক্রাইব করো। এমনি ভালো ভালো ভিডিওর সন্ধান জায়গা যদি তোমাদের জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও, সেই সমস্ত জায়গায় ভিজিট করে তোমাদেরকে সেই সমস্ত জায়গাগুলো সবার সামনে তুলে ধরবো। চলো আজকের জন্য টাটা, বাই বাই। নতুন কোনো ভিডিও নিয়ে কিন্তু আমরা আবার ফিরে আসছি বং ফুডি চ্যানেলে। চলো।